नमस्कार, आप देख रहे हैं न्यूज़ लाइन की टीम। आप आज पुरुलिया में हैं और कुछ ही दिनों के बाद लोकसभा का दंगल शुरू होने को है। पुरुलिया में भी हम लोग देख रहे हैं कि लोकसभा को लेकर काफ़ी तैयारी चल रही है और जाहिर संपत्ति की जंगल मोल होने के नाते इस वक्त सबकी निगाह पुरुलिया पर टिकी हुई है। चूँकि यहाँ से बीजेपी के एमपी है, इसलिए पुरुलिया के जो टीएमसी के कार्यकर्ता वो चाहते हैं कि इस बार यहाँ से एमपी जो वो टीएमसी का हो। आज आप देखो ना कि हमारे दरमियान तीन दिग्गज नेता है, एक यंग है, बाकी का शुमार फाउंडर नेता में होता है। आइए उनसे मुलाकात करते हैं और ये जानते हैं कि एमपी इलेक्शन को लेकर पुरुलिया में ये लोग कितने सीरियस है। बिलाल भाई, फर्स्ट ऑफ ऑल वेलकम इन आवर चैनल। हमारे साथ आज जो बंदे हैं तो उनका नाम बता दिया। बहुत बहुत धन्यवाद आपके चैनल को, आप टाइम निकल के हमारे पास आए। आपको पहले ही बता दें, हम लोग एमपी इलेक्शन का बिल्कुल बन गया है। हम लोग एमपी इलेक्शन की तैयारी जोर शोर से कर रहे हैं। हमारे बीच मौजूद है पुरुलिया डिस्ट्रिक्ट तृणमूल कांग्रेस के फाउंडर मेंबर, सबसे हम प्रिय नेता विमान सरकार जी, ईमानदार। नमस्कार। और हमारे बीच मौजूद है पुरुलिया डिस्ट्रिक्ट के पहले जो मिनिस्टर थे टीपी राय के जो नाती थे, ग्रैंड डॉटर, उनका जो डॉटर सनील लोग, मिस्टर सोमिरन रॉय जो अभी चेयरमैन काउंसिल का मेंबर भी है, सोमिरन रॉय। इस बार इलेक्शन कितना सीरियस लग रहा है आप लोगों को? इस बार इलेक्शन हम लोग हर इलेक्शन सीरियस रहता है, इस बार और सीरियस है हम लोग, क्योंकि हमारे एमपी नहीं है। इस बार हम लोग चाहेंगे हम लोग का पार्टी से एमपी जीत के आए, जो भी दीदी जिसको भी कैंडिडेट करेंगे तृणमूल कांग्रेस के, अभिषेक दा जिसका भी नाम अनाउंस करेंगे, उसका भी हम लोग जोर शोर से अपना लगा के टीएमसी को जिताएंगे। हम लोग सीधा फैट पुरुलिया में देख रहे हैं बीजेपी के साथ है। बीजेपी ये कह रही है कि पुरुलिया में कहीं ना टीएमसी में ग्रुपिज्म है और इसका फायदा बीजेपी को मिलेगा। नहीं, ये बिल्कुल गलत बात है। ग्रुपिज्म कुछ नहीं है, पार्टी हमारा बड़ा है, सब पार्टी में सबका सुझाव रखा जाता है। बीजेपी का ऐसा कुछ मुद्दा नहीं है हमारे पार्टी में। जो दीदी जिसका नाम अनाउंस करेंगे, हम लोग उसके लिए जानो मन सबसे लगा के उसको उनका लिए कटेंगे और प्रचार करके जिताएंगे इंशाल्लाह। सर, जीतने को तो आशावादी अच्छे अपने सामने जो टाइम पे इलेक्शन अच्छे আগের বারে পুরুলিয়ার লোকসভার ভোটাররা যে ভুল করেছিল সেই ভুল আর করবে না তারা, কারণ আমাদের এমপি সাহেব যিনি জিতে গেছেন গত 5 বছর তার দেখাই পাওয়া যায়নি এবং কোনো কাজ করেনি। 5 বছর যে এমপির যে এত ফান্ড, সে ফান্ডের কোনো কাজই সে করতে পারেনি। তার আগে যে 5 বছর আমাদের এমপি ছিলেন মৃগাঙ্ক মাহাতো, প্রচুর কাজ করেছে, কাজ করে দেখিয়ে দিয়েছে কাজ কাকে বলে। সেইখানে আমাদের জ্যোতির্ময় সিং মাহাতো যে আমাদের কালীন এমপি আছে, সে 5 বছর কিছুই কাজ করে, মানুষের সঙ্গে দেখাও করেনি, একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পর্যন্ত দেয়নি, এবং সে তার কাজের ইনফ্লেশন লাভ পাঠানোর জন্য কোনো ফান্ডও সে ওর ফান্ড ফিরত যাচ্ছে, কাজ করতে পারছে না, ওর ফান্ড ফিরত যাচ্ছে। এটাই আমাদের কাছে প্রধান ইস্যু হবে এবার ভোটে। আমাদের দিদি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করবে, আমরা সবাই একজোট হয়ে আমরা লড়াই করবো এবং জিতবো। আমরা আশা করি আমরা জিতবো এবারে। বিজেপি বলছে এখানে তো আমার সঙ্গে টিএমসি ফাইট নেই, আমরা অত কাজ করেছি এবার আমার সামনে টিকতে পারবে না। সে তো পুরুলিয়ার ভোটাররা বলবে কি কাজ করেছে, আমরা 5 বছর কি কাজ করেছিলাম, আর এই 5 বছর আমাদের বিজেপির এমপি কি কাজ করেছে তো মানুষ বিচার করবে, ভোটে বিচার করবে। আমরা আশাবাদী, আমরা এবার জিতবো, খুব ভালোভাবে জিতবো। মানুষ টিএমসিকে ভোট কেন দেবে? দেবে আমাদের আমাদের দিদির উন্নয়নের ধারা যে বইছে পশ্চিমবঙ্গের বুকে, সেগুলো দেখি ভোট দেবে মানুষ। এখান থেকে পুরুলিয়া থেকে টিএমসি এমপি হচ্ছে একদম শিওর, 100% শিওর। এবারে আমরা জিতবো এবং ভালো মার্জিনে জিতবো। আমাদের কোনো দলে কোনো বিবাদ নেই, একটা বড় সমস্যা হলে তো একটু আধটু থাকবেই, সেটা নিজেদের মধ্যে হয় আর নিজেদের মধ্যে মিটে যায়। দল যাকে প্রার্থী করবে আমরা সবাই একজোট হয়ে আমরা সে প্রার্থীকে জেতাবার চেষ্টা করবো, জিতবো, আশা করি জিতবো। এমপি আছেন, সেই এমপি পুরুলিয়ার মানুষ একটা সময় এখানে অনুচরিতভাবে একটা গান গাইতো, সে গানটা হচ্ছে যে সে বাংলা বিখ্যাত গানটা আছে না, যে তোমার দেখা নাই রে তোমার দেখা নাই। যখন করোনা মহামারী সেই সময় এমপির দেখা নাই মানুষের, আজকে মানুষ জানে যে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেসই ভরসা, মমতা ব্যানার্জি ভরসা এবং তৃণমূল কংগ্রেসের সৈনিকরা ভরসা। মানুষের বিপদে আপদে দেখুন, রাজনীতি দলকে মানুষের প্রয়োজন কিসের জন্য? মানুষের সুখে দুঃখে থাকার জন্য এবং উন্নয়নের জন্য। কিন্তু বিজেপি কিচ্ছু করেনি গত 5 বছর, এমপিকে দেখা যায়নি, জ্যোতির্ময় সিং মাহাতোকে বিজেপির কোনো নেতাকর্মীকে দেখা যায়নি, সবাই ঘর ঢুকে বসেছিল। ভোটের সময় ভোট পাখির মতো তারা নানা রকম এমপি কাপ করছে এবং নানা রকম সৌবাজি করার চেষ্টা করছে। আমরা আশাবাদী যে পুরুলিয়ার মানুষ যথেষ্ট সচেতন। গতবারের প্রেক্ষিতটা একটু আলাদা ছিল, গতবার ওই
যেটাকে বলা হয় পুলওয়ামা এবং বালাকোট এবং একটা ধর্মীয় মেরুকরণ, এই এইটা নিয়ে এমন একটা আবহ তৈরি করার চেষ্টা করেছিল, করা হয়েছিল গোটা দেশে বিজেপির পক্ষ থেকে। আমরা আশাবাদী এবার দেশের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ এবং পুরুলিয়ার সচেতন মানুষ এবারে সেই বিজেপির পাতা ফাঁদে আর পা দেবে না। সামনে যেটা ইলেকশন আছে, তাহলে মানুষটি ভোট নিয়ে কত আশাবাদী আছেন আপনি? মানুষটি ভোট টিএমসি পাবে? প্রথমে নিউজ লাইনে যে দর্শক আছে সকলকে শুভেচ্ছা জানাই, সমস্ত দর্শক আগামী এসেছেন পুস্তকালে আমাদের সাক্ষাৎকার নিতে। সংখ্যালঘু ভোট সবসময় দিদির দিকে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে, কারণ সংখ্যালঘু দুজনে দিদি যে উন্নয়ন করে গেছেন কোনো সরকার বিগত দিনে করে যায়নি। আজ দেখুন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি কলকাতাতে রেড রোডে আন্দোলন করছে, কেন মানুষ বাংলার প্রতি যে বঞ্চনা কেন্দ্রীয় সরকার করছে, একশো দিনে টাকা দিচ্ছে না। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি দিল্লি থেকে আন্দোলন করেছে, আজ দিল্লি গরিব মানুষদের স্বার্থ বুঝেই আজ আন্দোলন করেছে। আমরা চাইবো আগামী দিনে দিল্লিতে সংখ্যালঘু যেভাবে পাশে ছিল আগামী দিনে থাকবে, এবং সামান্য আসন্ন লোকসভা নির্বাচনে সংখ্যালঘুরা দুহাত তুলে দিদিকে ভোট দেবে এই আশা রাখি। বিজেপিরা বলছে কি মোদী অত ভালো কাজ করছে, আমরা এবার মানুষটি ভোট অনেক পাবো। বিজেপি সরকার কী করেছে সংখ্যালঘুদের জন্য ওরা বলতে পারবে? আজ মমতা ব্যানার্জি সংখ্যালঘুর জন্য ঐক্যশ্রী থেকে বিভিন্ন রকম প্রকল্প, স্বাস্থ্যসাথী থেকে যা যা দরকার মানুষের জন্য ঘরে ঘরে উন্নয়ন পৌঁছে দিয়েছে। আজ বিজেপি আমাদের শান্ত বাংলাকে অশান্ত করছে, আজ ভাই ভাই ঝামেলা লাগাচ্ছে, দ্বন্দ্ব লাগাচ্ছে, এগুলো তো বাংলাতে কেউ দেখিনি। আপনারা জানেন বাংলা সবসময় সম্প্রীতির বার্তা দিয়ে গেছে, এই বাংলা হচ্ছে রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা হচ্ছে কবি নজরুলের বাংলা, সেখানে বিজেপি আজ ভাই ভাই ঝামেলা লাগাতে চাইছে, তা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি থাকতে কোনোদিনই সম্ভব নয়। যতদিন মমতা ব্যানার্জি আছে অভিষেক ব্যানার্জি এই বাংলা শান্ত ছিল আর থাকবে, ভাই ভাই সম্প্রীতি থাকবে, এই হচ্ছে আমাদের উন্নয়নের বাংলা। জঙ্গলমহলে যে মাটি ভোট আছে ওটা টিএমসি পাবে? একদম 100% পাবে। জঙ্গলমহলে সংখ্যালঘুরা সবসময় দিদির সঙ্গে আছে এবং দিদিকে দুহাত তুলে আশীর্বাদ করে বরাবর, তার অতীতে আপনি যত বড় নির্বাচন দেখেছেন সংখ্যালঘুরা দিদিকে দুহাত তুলে ভোট দিয়েছে।